এক ভয়ঙ্কর চিকিৎসা বিভ্রাট কাঁপিয়ে দিয়েছে দেশকে। কফ সিরাপ খেয়ে একের পর এক শিশু মৃত্যুর ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো চিকিৎসককে। মধ্যপ্রদেশের চিন্দওয়াড়া জেলা থেকে রবিবার ভোরেই গ্রেপ্তার হন পেডিয়াট্রিশিয়ান ডক্টর প্রবীণ সোনি। অভিযোগ, তার প্রেসক্রিপশনে গোল্ড রিফ নামের কফ সিরাপ খেয়ে 11 শিশুর মৃত্যু হয়েছে। মৃতদের অধিকাংশ চিকিৎসকের ক্লিনিকের রোগী ছিলেন। সরকারি ল্যাব রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। গোল্ড রিফ সিরাপে 48.6% ডাইথিলিন গ্লাইকল পাওয়া গিয়েছে, যা নির্দিষ্ট সীমার বহু গুণ বেশি। এই বিষাক্ত রসায়ন সরাসরি কিডনিতে প্রভাবও ফেলে, ফলে কিডনি ফেলিওর ও মৃত্যু ঘটে। প্রাথমিক সর্দি কাশির চিকিৎসায় ব্যবহৃত সিরাপই হয়ে উঠেছে মারণ ওষুধ। মধ্যপ্রদেশ সরকার ইতিমধ্যে সিরাপ প্রস্তুতকারী সংস্থা ফ্রিসান ফার্মাটিক্যালস এর বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তামিলনাড়ুর কাঞ্চিপুরমে অবস্থিত এই সংস্থা এখন তদন্তের আওতায়। ইতিমধ্যে মধ্যপ্রদেশ, রাজস্থান ও তামিলনাড়ুতে কোল্ড্রিফের বিক্রি ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোল ডিরেক্টরেট জানিয়েছে, কোল্ড্রিফ স্ট্যান্ডার্ড কোয়ালিটির নয় এবং বিপজ্জনক মাত্রায় দূষিত। পাশাপাশি নেক্সট্রোডিয়াস নামক আরেকটি সিরাপের বিক্রিও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকেরও জরুরি হস্তক্ষেপ প্রয়োজন, কারণ এটি ইন্ডিয়া মেডিসিন ট্রাস্ট ক্রাইসিসের মতোই এক বড় সতর্কবার্তা।